এস মজুমদার কারোপ্যাটিক। তাই আপনার নামটা বলেন। মোহাম্মদ নুরুল হক। বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ না কোথায়? বেগমগঞ্জ। তো উনি একজন প্রবাসী। ওনার সমস্যা হইল ওনাদের যে বিদেশে উনি সিটি স্ক্যান করেছেন, এমআরআই করেছেন, সেই রিপোর্ট অনুযায়ী ওনার হলো L45S1 ডিস্ক প্রলেপস। ডিস্ক খারাপ, ডিস্ক ছিঁড়ে গেছে, ডিস্ক সরে গেছে, নার্ভের চাপ দিছে, যে কোথায় বলেন কোথায় একটা। আচ্ছা, অপরদিকে উনি আসেন ওনার পায়ে ব্যথা, প্রচণ্ড ব্যথা নিয়ে। তো আমরা এখানে ওনাকে 2 দিন চিকিৎসা দিছি আজকে এবং গতকালকে 2 দিন চিকিৎসা দিয়ে 7 দিনের ছুটি দিয়েছি ওনাকে অবজারভেশনের জন্য, যে ওনার সমস্যা কতটুকু সমাধান হয়েছে। তো এখন আপনার কাছে কিরকম লাগে আপনি বলেন তো? এখন মোটামুটি একটু ভালো আছে। মূল ব্যথাটা মানে এই 2 দিন চিকিৎসা আপনার কাছে কত % ভালো লাগে এই মুহূর্তে? এখন 50%, 40 বা 50। আচ্ছা, 40 বা 50% যদি 2 দিনে হয়ে থাকে তাহলে আপনার 5-7 দিনে সুস্থ হয়ে যাবেন আশা করি। যাই হোক, এখন পাড়া এখানে উঠান তো, বলেন, চাপ দেন, সামনে চাপ দেন, কোমর সোজা রাখেন। হ্যাঁ, কোমরে কোনো ব্যথা লাগে এখন? এখানে শুধু নিচেরটা বেশি টান। টান, চাপ দেন। হ্যাঁ, আচ্ছা, এটা উঠান, ওইটা উঠান। হ্যাঁ, উঠান। হ্যাঁ, নিচে পড়েন, একদম নিচে পড়েন, নিচে পড়েন। এটা উঠেছে শুধু এই জায়গায়, এইখানে শুধু এখানে দুইটা উঠেলে এক জায়গায় লাগে। নিচে একদম বসেন, বসে থাকেন। আমরা মনে করি এইভাবে যদি কোনো রোগী বসতে পারে তাহলে তার ডিস্ক প্রলেপস নাই, ডিস্ক প্রলেপস থাকার কোনো কারণ নাই। এখন হলো ওনার মাসেল প্লাজম এবং হিপ জয়েন্টটা একটু খারাপ আছে। হিপ জয়েন্টে কাজ করলে রোগী যদি এইভাবে ঠিকভাবে বসতে পারে, আমরা মনে করি ওনার আর কখনো কোনো ডিস্ক প্রলেপস নাই। উঠেন, দাঁড়ান। বসতে উঠতে কোনো কষ্ট হচ্ছে না? এখন তো কষ্ট হচ্ছে না। তো এই কষ্ট হচ্ছে না বলতে আমরা প্রত্যেকটা রোগীকে এইভাবে চেক করি। এইভাবে যখন রোগী বসে, নিচে বসে এবং কোনো কিছু না ধরে উঠে দাঁড়াইতে পারে, তাহলে আমরা মনে করি যে ওনার আর ডিস্ক স্লিপ নাই, ডিস্ক প্রলেপস নাই, ডিস্ক ঠিক হয়ে গেছে। শুধু আশেপাশে যেসব মাসেল প্লাজম আছে এবং হিপ জয়েন্টে যে ক্ষতিটা হয়েছে সেটা পূর্ণ করে দেওয়ার পর উনি সুস্থ হয়ে যাবে। খোদা হাফেজ।